আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইনফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবী 3 ভাগের 1 ভাগ প্রাণীরা বসবাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত, তেমনি আমাজন 9টি দেশের মধ্যে অবস্থিত। এর মধ্যে আমাজনের 60% শুধু ব্রাজিলে অবস্থিত, 13% 10% কলম্বিয়া অবস্থিত, বাকি অংশ আরও 6টি দেশ জুড়ে রয়েছে। প্রাচীনকাল থেকেই অভিযাত্রীরা আমাজন যাত্রা শুরু করে মূলত স্বর্ণরৌপ্য এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে যে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে আমাজন বলে অভিহিত করা হয়। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতা নামে এই এলডোরাডো শহর খোঁজার জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পাননি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সে নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। এ বনের সৃষ্টি হয়েছিল প্রায় 5 কোটি বছর আগে, ইউসিন যুগে। সে সময় আমাজন উপত্যকায় উষ্ণ ও আর্দ্র জলবায়ুর ফলে এখানে রেইনফরেস্টে তৈরি হয়। দক্ষিণ আমেরিকার বেশ অনেকটা অংশ জুড়ে রয়েছে এই জঙ্গল। এখানে 40,000 জাতির গাছ আছে, 1,300 জাতের পাখি পাওয়া যায়, 2,200 জাতের মাছ, 427 জাতের স্তন্যপায়ী, 428 জাতের উভচর, 378 জাতের সরীসৃপ এবং 25 লক্ষ জাতের পোকামাকড়, চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মাংসখেকো পিরানা মাছ, বিষাক্ত প্লগ। এই বনের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে আমাজন নদী, যা আমাজন জঙ্গলের প্রাণশক্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রায় 1000 উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত হয়েছে। আমাজন নদী যেখানে আটলান্টিক সাগরে গিয়ে মিশেছে, সেখানে প্রতি সেকেন্ডে 42 লক্ষ ঘনফুট জঙ্গল সাগরে পরিণত হয়েছে। এখানকার আরেকটি বিস্ময়কর জিনিস হলো এখানকার মধ্য দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। এখানকার জলের তাপমাত্রা 86 ডিগ্রি সেলসিয়াস। তাই দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দারা এই নদী সম্পর্কে লোকজনকে বলেছে। তারা বলেছে এর জল এত গরম যে তাতে মানুষ মারা যেতে পারে, এবং কি এখানে বসবাস করে পয়জন ডার্ক পগ। ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে পয়জন ডার্ক পগ নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু এর শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা করতে চান, তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। পয়জন ডার্ক ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা হয়, কিন্তু এর বিষ 10 জন শক্ত সামর্থ্য মানুষকে মেরে ফেলতে পারে। আমাজনের বুক চিরে সাপের মতো এঁকে বেঁকে বয়ে গেছে আমাজন নদী। আমাজনে কি নেই? পৃথিবীর যত প্রজাতির প্রাণী আছে অধিকাংশই আমাজনে বসবাস। আমাজনের গভীরে বহু জায়গায় এখনও মানুষের পা পড়েনি। সিনেমায় পর্দায় দেখানো সে দৈত্যাকার অ্যানাকোন্ডা থাকে এখানে, চোখের পলকে গিলে ফেলে আস্ত মানুষ। কিন্তু শোনা যায় এই সাপ নাকি বাস্তবে আছে এই আমাজন জঙ্গলে। এরা নিরিবিলি জায়গা পছন্দ করে। আর আছে গ্রিন অ্যানাকোন্ডা। এদের কোনো বিষ নেই, কিন্তু শিকারকে পেঁচিয়ে গিলে ফেলতে বেশিক্ষণ সময় নেয় না এরা। আমাজন জঙ্গলে একটা গাছে থাকে 43 প্রজাতির পিঁপড়ে। জঙ্গলের আলো আধারিতে ঘুরে বেড়ায় ব্ল্যাক প্যান্থার। জলাশয় জায়গায় গিজগিজ করে বিষাক্ত সাপ থেকে শুরু করে ভয়াবহ কুমির। নদীর জলে পা দিলে সর্বনাশ। ওত পেতে আছে ইলেকট্রিক ইল, কামড় বসাতে পারে মাংসাশী পিরানা মাছ। আমাজন জঙ্গলে শুধু প্রাণী নয়, আমাজনের গভীরে আছে প্রায় 113টি আদিম উপজাতি। সর্বশেষ কথা, তবে বর্তমানে বসতির জন্য আমাজনের অনেক গাছ কেটে ফেলা হচ্ছে। বিজ্ঞানীরা মনে করতেছেন 50 বছরের মধ্যে আমাজন বিলীন হয়ে যাবে, যার ফলে বিশ্ব উষ্ণায়ন এর বিরূপ প্রভাব পড়বে। এখানে বসবাস করে বেশ কিছু আদিবাসী। তাদের আবাস ছিল নদী ধারে অঞ্চলগুলোতে। এতে যাতায়াত করা, মাছ ধরা এবং জমির উর্বরতা তারা বেশি পেত। এখানে প্রায় 2 কোটি আদিবাসী মানুষের বসবাস। তবে এদের মধ্যে 50টি জাতি পৃথিবীর সব মানবজাতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।